আসসালামু আলাইকুম, ক্যালেস্টিয়ালস ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি বেশ কিছুদিন আগে গিয়ার বেস্ট নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে গিয়ার বেস্ট থেকে ইনভাইট করে আপনি ডলার নিয়ে সেখান থেকে অর্ডার দিতে পারবেন, তারপর পোস্ট অফিস আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিবে। তো আমি যে গিয়ার বেস্ট থেকে M3 ব্যান্ড অর্ডার দিয়েছিলাম, তো প্রায় 1 মাসের উপরে লাগছে আমার এটা আসতে। তো আমার এই মাসের ফার্স্টের দিকে আসছে। তো এটা একটা আনবক্সিং প্লাস একটা শর্টকাট রিভিউ দেবো আপনাদের। তো দেখেন প্যাকেজিংটা একেবারেই সিম্পল। তো ভিতরে শুধু একটা M3 ব্যান্ড পাবেন, আর তো কিছু পাবেন না। তো দেখেন M3 ব্যান্ডের প্যাকেজিংও একেবারেই সিম্পল একটা প্যাকেজিং। তো এটা বিডিতে কিন্তু 330 টাকা থেকে 400 টাকার মাঝে পাওয়া যায় আমি দেখলাম। তো আমি অনলাইনে M3 প্লাস ব্যান্ডটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু ঘুরে ফিরে দেখা গেল যে M3 ব্যান্ডটি পাইছি। তো যাই হোক, বাংলাদেশের দারাজ সহ নানান অনলাইন শপ আছে, সেখানে একেবারেই দাম কম, চাইলে নিতে পারেন। তো দেখেন বক্সটা ওপেন করলে শুধুমাত্র একটা M3 ব্যান্ড আর একটা ইউজার ম্যানুয়াল পাবেন, এছাড়া বেশি কিছু পাবেন না। তো ইউজার ম্যানুয়ালে যে ফার্স্ট পেজে চাইনিজ ভাষায় লেখা, তারপর আবার অপর পাশে ইংলিশে লেখা আছে, এটা একটা সুবিধা। তো এই যে লিফান হেলথ অ্যাপটা লাগবে এটা কানেক্ট করার জন্য, এটা দেয়া আছে কিভাবে আপনি কানেক্ট করবেন। তো ব্যান্ডে চলে আসি। তো এটা প্রথম অবস্থায় অফ থাকতে পারে। তো আপনি এই যে দেখেন গর্তের মতো একটু অংশ আছে, এটা মূলত আপনার টাচপ্যাড। এখানে দেখেন চাপ দিয়ে ধরে রাখতে হবে অন করার জন্য। তো এই যে দেখেন হ্যালো লেখা আসবে। তো এই দেখেন এটার মাধ্যমে আপনি টাইম দেখতে পারবেন, তারপরে যে কত স্টেপ অতিক্রম করলেন এটা দেখতে পারবেন, তারপর কত ডিস্টেন্স গেলেন এটাও দেখতে পারবেন, তারপর এখানে কত ক্যালোরি খরচ হলো, তারপর এখানে হার্ট রেট, তারপর এখানে ব্লাড প্রেশার। তো এগুলো দেখতে পারবেন। তো এটার আরও সুবিধা আছে, আপনি কেউ কল দিলে আপনাকে কিংবা মেসেজ পাঠালে এখানে নোটিফিকেশন শো করবে। তো এটা থিম চেঞ্জ করতে পারবেন আপনি টাইমের। তো জাস্ট আপনাকে এখানে চাপ দিয়ে রাখতে হবে, এই আইকনে এসে চাপ দিয়ে রাখতে হবে, তাহলে দেখেন টাইমের থিমটা চেঞ্জ হবে। দেখেন অন্য ধরনের চলে আসে। তো এখান থেকে 3টা থিম চেঞ্জ করতে পারবেন আপনি। আবার চাপ দিয়ে ধরে রাখলে অন্য একটা থিম আসবে। তো এই দেখেন আরেকটা থিম আসছে। তো বিল কোয়ালিটিও মোটামুটি শক্ত আছে। তো এটা খোলা একেবারে ইজি। তো আপনার টাচপ্যাডের বিপরীত পাশ দিয়ে খুলবেন। তো জাস্ট এখানে হালকা চাপ দিলে এটা খুলে যাবে। তো এই দেখেন চার্জিং সিস্টেমটা এটার সাথে অ্যাডজাস্ট করাই। তো আপনি জাস্ট এটা আপনার পাওয়ার অ্যাডাপ্টার কিংবা পাওয়ার ব্যাঙ্কে লাগিয়ে দিবেন, তাহলে চার্জ হয়ে যাবে। আর চার্জিং টাইম এটার একেবারেই কম, সাধারণত আপনি 1 থেকে 2 দিন, সর্বোচ্চ 3 দিন চার্জ টাইম পাবেন, এর বেশি পাবেন না। তো তারপর পিছনে একটা হার্ট রেট সেন্সর দেওয়া আছে, সেটা সবাই জানেন যে এমআই ব্যান্ড সহ বিভিন্ন ব্যান্ডে থাকে। তো এটার বিল কোয়ালিটিটা এমআই ব্যান্ড 3 এর মতো, মানে দেখতে, বিল কোয়ালিটি বলতে দেখতে আর কি। আর এমনিতে দাম হিসেবে বিল কোয়ালিটি যথেষ্ট ভালো, কারণ ভালোই শক্তপোক্ত আছে দেখলাম। আর স্ক্রিন কোয়ালিটি মোটামুটি খারাপ না, চলার মতো। তো এটা কানেক্ট করার জন্য আপনারা প্লে স্টোর থেকে লিফান হেলথ এই অ্যাপটা নামাবেন। তো তারপর অ্যাপের ভিতরে ঢুকবেন, তারপর 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপরে লিফান কানেক্টিং এটা লেখা আসবে। তো তারপর এখানে দেখবেন আপনার আইডি শো করছে ডিভাইসের। তো তারপর অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। তো এটার ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন যে আপনি যে কত স্টেপ, তারপর স্লিপ, তারপর এই যে কত ডিস্টেন্স অতিক্রম করলেন, হার্ট রেট, ব্লাড প্রেশার, এগুলো এখানে শো করবে কানেক্ট হওয়ার পর। তো 3 ডট আইকনে ক্লিক করলে মেসেজ রিমাইন্ডারে দেখেন এখানে আপনি এই রিমাইন্ডগুলো পাবেন। তো আপনি কিন্তু অ্যাপ সিলেক্ট করতে পারবেন না, এমআই ব্যান্ডগুলোতে কিন্তু আপনার ইচ্ছা মতো অ্যাপ সিলেক্ট করতে পারবেন। এখানে এই অপশনগুলো নাই, এখানে বেশ কিছু অপশন দেওয়া, এর বেশি অপশনে আপনি কাজ করতে পারবেন না। তো এখন আসি এটা আসলে কিনবেন কি কিনবেন না। তো দারাজ সহ অনলাইন বিভিন্ন শপ আছে, যেগুলো থেকে 330 থেকে আপনি 400 টাকার মধ্যে এখন এটা পেয়ে যাবেন। তো যাদের নিতান্ত মানে ব্যান্ড ইউজ করার ইচ্ছা, একটা কম দাম হলেও চলবে, যে জাস্ট শো অফ করার জন্য, তো তাহলে এটা নিতে পারেন, কারণ এটার বিল কোয়ালিটিও যথেষ্ট শক্তপোক্ত আছে, আর দেখতেও এমআই ব্যান্ড 3 এর মতো পুরোটা। আর মানে আপনার ঠেকা কাজ সবগুলাই চলবে এখানে, যদিও বেশি কিছু করতে পারবেন না আপনি এটা দিয়ে।
তো এটা কিন্তু ওয়াটারপ্রুফ, তারপর আমি সাজেস্ট করব এটা কেউ ট্রাই করবেন না যে ওয়াটারপ্রুফ কিনা, কারণ এইগুলোর কারণে দেখা যায় ব্যান্ডগুলো নষ্ট হয়ে যায়। তো আমি আসলে অ্যাপের রিভিউ দেই, সবাই জানেন। তো এই ফ্রি প্রোডাক্টটা পেয়েছিলাম, তো জাস্ট একটু রিভিউ দেওয়ার ট্রাই করেছি, যদিও বা জানি যে রিভিউটা ভালো হয়নি, কারণ আমি প্রফেশনাল কোনো রিভিউয়ার না, ভালো হওয়ার কথাও না। তো যাই হোক, যেটা ট্রাই করেছি আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই ব্যান্ডটা কিনবেন কি কিনবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।